হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমাদের টপিকটা কি হতে চলেছে। সো ভিউয়ার্স, আজকে আমাদের টপিকটা খুব গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ভিডিওটি অল টিপ চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আমার ফাহিম। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা আমার ইউটিউবে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সো ভিউয়ার্স, আপনারা প্রথমে ইমো ভার্সনে চলে যাবেন। দেন ইমো ভার্সনে আসার পর এখানে কর্নারে দেখুন আপনার আইডির লোগোটা, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস দিয়ে ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পর এখানে দেখুন নোটিফিকেশন, ওই নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর এখানে চলে আসবেন, এখানে দেখুন কলার্স, দেন কলসে ক্লিক করে দিবেন। দেন কলসে ক্লিক করার পর এখানে দেখুন রেকর্ড, এই রিংটন, এই রিংটনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে বেছে নিতে পারেন, অনেক অনেক রেকর্ডিংয়ে আছে। দেন একটু নিচে চলে যাবেন, এখানে দেখুন অ্যাড রিংটন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। অ্যাড রিংটনে ক্লিক করে দিবেন। দেন অ্যাড রিংটন থেকে এখান থেকে ফটো সিলেক্ট করে নেবেন, সরি, এখান থেকে গান সিলেক্ট করে নেবেন। দেন আমি এখান থেকে গান সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে এটা সিলেক্ট করে নিলাম। দেন সিলেক্ট করার পরে এখানে চলে আসবেন, দেখুন এখান থেকে আপনারা রিংটোনটা আবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ওকে দিয়ে দিবেন। দেন আমাদের কাজটা হয়ে গেল। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন।